170 70 70 170 টাকা লেখ লক্ষ্মী লেখ 170 টাকা। হ্যাঁ 5 কিলো 200 লিখে 5 কিলো 200 লক্ষ্মী। হ্যাঁ মনে মনে করে দেবো 170 70 70 70 70 70 70 70 টাকা 170 টাকা লেখ। মধুয়াপুর লিখবি 170 টাকা করে লিখবি। হ্যাঁ মধুয়াপুর লিখবি 170 টাকা করে। 4 কিলো লিখবি 4 কিলো 4 কিলো লিখবি 4 কিলো।